ঝর্ণা সবসময় অবাধ্য, উন্মত্ত, উচ্ছ্বাসে ভরপুর এক জীবন্ত আনন্দ। ঝর্ণা মানে নীরব পাহাড়ের গভীর ঘন পাহাড়ি বনের ঢাল বেয়ে স্বচ্ছত অবয়বে জলের নুপুর বাজিয়ে বিরামহীনভাবে নদীর পানে ছুটন্ত এক জলধারা। যারা পাহাড়ি ঝর্ণার প্রাণোচ্ছলতার সাথে একটু রোমাঞ্চ অনুভব করতে চান, তাদের জন্য শিলিগুড়ি শহর থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে একটি অফবিট হল জুমপানা ওয়াটারফল। প্রায় ৭৮ একর এলাকা জুড়ে থাকা জুমপানা চা বাগানের উচ্চতা ১,০০০ থেকে ১,৫০০ মিটার। কাশিয়াং থেকে এই চা বাগানের দূরত্ব মাত্র ১১ কিলোমিটার এবং বাইক, স্কুটি বা ৪ চাকার ছোট গাড়ি নিয়ে শিলিগুড়ি বা কাশিয়াং থেকে এখানে আসা যেতে পারে। আজকের ভিডিওতে শিলিগুড়ি থেকে জুমপানা ওয়াটারফলের দিকে যাত্রার একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা শেয়ার করব। অক্টোবর মাসের মাঝামাঝি, রোজই ভোরবেলায় হালকা শিশির পড়ছে শিলিগুড়িতে। দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই বেরিয়ে পড়লাম অ্যাডভেঞ্চারের খোঁজে। দার্জিলিং মোড় থেকে ন্যাশনাল হাইওয়ে 55 ধরে শুকনা, রংটং, চুনভাটি হয়ে পৌঁছালাম তিনধারিয়াতে। এরপর হালকা কুয়াশার চাদর আর পাহাড়ের গায়ে জমে থাকা ঘন মেঘের স্পর্শ নিয়ে ঘেয়াবাড়ি হয়ে পাগলাঝোড়ার দিকে কিছুক্ষণ ঝর্ণার ধারে বিশ্রাম নিলাম। ধসে ক্ষতিগ্রস্ত হওয়া পাগলাঝোড়ার রাস্তা পেরিয়ে এরপরে পৌঁছালাম একটি ছোট্ট গ্রাম মহানদীতে। এখান থেকে সরাসরি পাশের পাগলাঝোড়া পাহাড়ের সরু রূপলি ফিতের মতো পাগলাঝোড়া ঝর্ণাটিকে স্পষ্ট দেখা যায়। মহানদী বাজার এবং মহানদী রেলওয়ে স্টপেজের ধার ঘেঁষে একটি সরু রাস্তা উত্তর দিকে চলে গেছে জুমপানা চা বাগানের দিকে। রাস্তার প্রথম ১ থেকে ১.৫ কিলোমিটার খুবই খারাপ। কেন যে এইটুকু রাস্তার পুনর্নির্মাণ হয়নি সেটা বোধগম্য হলো না। রাস্তার পাশেই দেখা যাবে একটি ছোট্ট দুর্গা মন্দির এবং ফরেস্ট অফিস। এরপর রাস্তাটি নিচের দিকে মেঘ কুয়াশা ভেদ করে এঁকে বেঁকে নামতে শুরু করে চা বাগানের মধ্য দিয়ে। প্রায় ২.৫ কিলোমিটার সংকীর্ণ কিন্তু ভালো রাস্তা অতিক্রম করার পর পৌঁছানো যাবে জুমপানা ঝর্ণার দিকে। রাস্তায় আরও কয়েকটি ছোট ছোট ঝোড়া দেখতে পাওয়া যাবে। এখানে একটি সেতু আছে এবং সেখান থেকে নিচের দিকে তাকালে দেখা যাবে সবুজিয়া তরুলতায় ঘেরা স্রষ্টার সৃষ্টি একটি প্রাকৃতিক ঝর্ণা পাহাড়ের বুক থেকে নেমে আসছে মধুর ছন্দে গানে। আর সেই স্রষ্টা এখানে বিরাজমান রয়েছেন ধ্যান গম্ভীর নয়নে। এখানেই জুমপানা ঝর্ণা ব্যতিক্রম। প্রকৃতি যেন আরো অপরূপ হয়ে ওঠে এখানে। এই সেতুর আগে নিচের দিকে ঝর্ণার কাছাকাছি যাওয়ার একটা ঢালু রাস্তা রয়েছে। এই জলধারা শিটংয়ে শিবখোলা হয়ে মহানদা নদীকে পুষ্ট করছে। একটি ইতিহাস প্রচলিত আছে জুমপানা নামকরণের পেছনে। 1898-এ যখন এখানে প্রথম টি প্ল্যান্টেশনের কাজ হচ্ছিল, তখন চিতাবাঘের আক্রমণে এক ব্রিটিশ প্ল্যান্টার মারাত্মকভাবে আহত হন। তার বিশ্বস্ত রেঞ্জার জং বাহাদুর কুকরি হাতে সেই চিতাবাঘের সাথে লড়াই করেছিলেন। আহত ব্রিটিশ প্ল্যান্টার জলের জন্য জং বাহাদুরের কাছে অনুরোধ করলে তিনি কাছাকাছি এই ঝর্ণার জল পান করান। এরপর তাকে ৬ কিলোমিটার দূরে কাশিয়াং নিয়ে গেলেও দুর্ভাগ্যবশত ডাক্তাররা তাকে বাঁচাতে পারেননি। নেপালি ভাষায় পানা শব্দের অর্থ জল এবং সাহসী গোর্খা জং বাহাদুর রায়ের সম্মানে এই চা বাগানের নাম হয় জুমপানা।
বর্তমানে এই চা বাগানটি মেফেয়ার গ্রুপের মালিকানাধীন এবং এই ঝর্ণার পরে চা বাগানের ফ্যাক্টরি, অফিস ও একটি লাক্সারিয়াস রিসর্ট রয়েছে। পর্যটকদের বসার জন্য এখানে বেঞ্চের ব্যবস্থা রয়েছে। কিছু জনকে তো দেখলাম স্নান করতে। হালকা স্ন্যাক্স এবং সুগন্ধি দার্জিলিং চায়ের উষ্ণ চুমুকে দীর্ঘক্ষণ প্রকৃতির এই মনোমুগ্ধকর জায়গায় সময় কাটিয়ে শরীর এবং মনের ক্লান্তি দূর করা যাবে। আমার কাছে তো সিঙ্গেল ডে আউটিংয়ের জন্য একটি পারফেক্ট চয়েস। যারা কার্শিয়াং বা দার্জিলিংয়ে ঘুরতে আসেন তারা সময় করে এখানে অবশ্যই ঘুরে যেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।